তো হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল ব্লগস অব্র। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে ভোর 6টা। এখন আমি যাচ্ছি বিট্টুর বাড়িতে, কারণ বিট্টুর বাড়ি থেকে আমি আর বিট্টু সকালে গাড়ি নিয়ে বা বাইক যে কোনো একটা নিয়ে কিছু বেরোনোর প্ল্যান করেছি। এখন বিট্টু বাইক সারাই করছে, কারণ আমরা বাইক নিয়ে বেরোবো। তো আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি। তো এখন আমরা স্টেডিয়াম ক্রস করছি, মানে এই রাস্তাটা আমরা ভিডিও শুরু করতে করতে যাচ্ছি। হঠাৎ আমাদের চোখে বললো রবীন্দ্রনাথ ঠাকুর পাশে ডাইনোসর। তারপর আমরা ভোরকুন্ডার ভেতরে একটি সুন্দর একটি পাশে পুকুরওয়ালা জায়গায় আমরা চলে গেছিলাম। ওখানে গিয়ে ভাবছিলাম এখানেও গরম কমে না, এত গরম। তারপর আমরা ওখান থেকে আসার সময় ম্যানার ওখানে একটু চারপাশটা নেচারটা দেখতে দেখতে হালকা করে একটা চোখে ব্যাগ পড়লো, যে ব্যাগের মধ্যে আমার সন্দেহ ছিল বোম টোম থাকতে, কিন্তু বিট্টু বলছিল না ওর মধ্যে বোম পেটও আছে। তারপর আমি বাড়ি চলে এসেছি, দুপুরে ভাত আর মাংস হালকা করে খেয়ে নিই। তারপর আমি খেয়ে দিয়ে কই মিল গিয়ে দেখছিলাম, ঠিক আছে, হেভি আমার ভালো লাগে সিনেমাটা। তারপর আমি সন্ধ্যাবেলা হালকা করে পড়তে বসি, রোজকার ব্যাপার। তারপর আমি শুনলাম যে কলকাতায় নাকি প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আমাদের অশোকনগরে তো কিচ্ছুই হলো না। কলকাতায় হলো ঝড় বৃষ্টি, অশোকনগরে হলো কিচ্ছু না। আমি রাত্রেবেলা ঘুমাবো এবার। সবাইকে টাটা, গুড নাইট। সবাই লাইক করে দিও না।